শুনতে পাচ্ছ? হ্যাঁ নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না। আজ আমার মন বড় খুশিতে ভরে রয়েছে রাজা, আর সেই খুশি নিয়ে আজ আমি তোমার ঘরের ভেতরে যেতে চাই। না, ঘরের ভেতর নয়, যা বলার বাইরে থেকে বলো। কুঁদ ফুলের মালা গেঁথে এ পদ্ম পাখায় ঢেকে এনেছি রাজা। নিজে পড়ো। আমার মালা রক্ত করবি, এ মালা আমার মালাই না। আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা। পর্বতের চূড়ায় ঝর্ণা ঝরে, তোমার গলাতেও এই মালা দুলবে রাজা। দ্বার খুলে দাও, ভেতরে যাব। না, ভেতরে নয়, যা বলার বাইরে থেকে বলো। দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ রাজা? কিসের গান? পৌষের গান। ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক রাজা। ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। কালাজি তার ঘুরেছে আজ পাকা ফসলে, করি হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষের সোনা রোদ পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে রাজা। আমার নেশায় উঠল মেতে মেঘ বন্ধুরা ধানে খেতে। আমার নেশায় উঠল মেতে মেঘ বন্ধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের চুড়ে পড়ে হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। তুমিও আজ বেরিয়ে এসো রাজা, তোমাকে আজ আমি মাঠে নিয়ে যাই। আমি মাঠে যাব? কোন কাজে লাগবো? মাঠের কাজ তোমার ওই যক্ষপুরের কাজের থেকে অনেক সোজা। সহজ কাজটাই তো আমার কাছে শক্ত নন্দিন। সরোবর কি ফেনার নুপুর পড়া ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, আর কথা বলো না, সময় নেই। কি অদ্ভুত শক্তি তোমার! যেদিন আমাকে তোমার ওই রাজ ভান্ডারে ঢুকতে দিয়েছিলে, সেদিন তোমার ওই ঐশ্বর্য দেখে মুগ্ধ হইনি, কিন্তু জানো রাজা, মুগ্ধ হয়েছিলাম তোমার ওই অদ্ভুত শক্তি দেখে, যা দিয়ে তুমি ওই সোনার ঐশ্বর্যকে ধরে ধরে সাজিয়ে রাখছিলে। কিন্তু তবু বলি রাজা, সোনার ধন কি পারে তেমন করে সাড়া দিতে তোমার হাতে, যেমন করে দেয় ওই ধানের ক্ষেত? পৃথিবীর এই মরা ধন নিয়ে নাড়াচাড়া করতে তোমার ভয় করে না? দেখছো না, এখানে সবাই কেমন একে অপরকে সন্দেহ করছে, রাগারাগি করছে, কিংবা খুনোখুনি করছে। অভিসম্পাত? খুনোখুনি, কারাকারির অভিসম্পাত রাজা। সাপের কথা জানি নেই, কিন্তু এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিন? ভারী খুশি হই, আর তাই তো বলছি, এই পৃথিবীর বুকে বেরিয়ে এসো, মাটির বুকে পা দাও, আর এই সুন্দর ধরা আনন্দে নেচে উঠুক রাজা। নন্দিন, তুমি কি জানো যে বিধাতা তোমাকে রূপের মায়ের আড়ালে অপরূপ করে রেখেছে? তার থেকে ছিনিয়ে নিয়ে তোমাকে হাতের মুঠোর মধ্যে পেতে যাচ্ছি, কিছুতেই ধরতে পারছি না। নন্দিনী, আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, আর না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই। কি কথা বলছো তুমি? তোমার ওই রক্ত করবি আধাটুকু ছেঁকে নিয়ে চোখে রঞ্জন করতে পারি না কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে, এমনই বাধা তোমার মধ্যে সহজ বলে কঠিন। আচ্ছা নন্দিন, আমাকে কি মনে করো
একবার খুলে বলো তো। তুমি তো আমাকে আজ তোমার ঘরেই যেতে দিলে না, তবে এসব কথা কেন জিজ্ঞেস করছো? না নন্দী, এই কথাটি বলে যাও। তোমাকে আমি মনে করি প্রকাণ্ড, প্রচন্ড হাতে এই প্রকাণ্ড শক্তি ফুলে ফুলে উঠছে, ঠিক যেন ঝড়ের আগের ওই কালো মেঘের মতো। আর তাই দেখে আমার মন খুশিতে আনন্দে মেতে ওঠে। রঞ্জনকে দেখেও তোমার মন যে নাচে, সেও কি? ঘুরে ফিরে সেই একই কথা বলছো বারবার। আজ তো তোমার সময় নেই, আমি যাই। না নন্দিন, যেও না। এই কথাটি বলে যাও যে আমাকে তোমার ভালো লাগে কিনা। হ্যাঁ, ভালো লাগে। রঞ্জনের মতোই? সেসব কথা ঠিক বুঝিয়ে বলতে পারি না, কিন্তু তবু জানি সে অন্য ভালো লাগা, কিন্তু সব কথা বোঝাতে পারি না। তোমার তো সময় নেই, আমি আজ যাই। বুঝি, আমি কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কোথায়। আমার ভেতর কেবল জোরই আছে, আর রঞ্জনের মধ্যে আছে জাদু। জাদু কাকে বলছো? বুঝিয়ে বলবো। পৃথিবীর একেবারে নিচের স্তরে পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে জোরের খেলা। আর মাটির উপরে একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, আর ওই সহজের থেকে প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারি না। তোমার তো সব আছে, তবু তুমি লোভীর মতো কথা বলছো কেন? আমার যা আছে সব বোঝা হয়ে আছে নন্দী। সোনাকে জমিয়ে তুললেই তো আর পরশমণি হয় না। শক্তি যতই বাড়াই না কেন, যৌবনে পৌঁছলো না। তাই তো পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে খোলা রেখেই তাকে বাঁধতে পারত। আর এই গাঁটের রশিতে আর সব বাধা পড়ে, শুধু আনন্দ বাধা পড়ে না। তুমি তো নিজের জাল নিজে তৈরি করেছো, আর তারই মাঝে আটকা পড়ে তুমি ছটফট করছো রাজা। বুঝবে না, আমি এক প্রকাণ্ড মরুভূমি, তোমার মতো একটা ছোট্ট দুর্বল ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। ক্ষুধার দাহনে এই মরুটি কত উর্বরা ভূমিকে লেহন করেছে, তাতে মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি ছোট দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে, তাকে আপন করে নিতে পারছে না। তুমি যে এত ক্লান্ত, সে তো কোনোদিন বুঝতে পারিনি রাজা। আমি তো শুধু তোমার ওই প্রচন্ড শক্তিকেই বারবার দেখেছি। নন্দী, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিল। দূর থেকে দেখে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভেতরে ভেতরে বেঁধিয়ে উঠেছে। একদিন গভীর রাতে একটা প্রকাণ্ড শব্দ শুনলাম, যেন কোনো দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে ভেঙে গেল। সকালে উঠে দেখি ভূমিকম্পের টানে পাহাড়টা মাটিতে একেবারে মিলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে নিজেকে কি করে পিষে ফেলে, ওই পাহাড়টাকে দেখে সেদিন বুঝেছি। আর তোমার মধ্যে একটা জিনিস দেখেছি যা সম্পূর্ণ আলাদা। বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ। সব কথা আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু আজ তো আর সময় নেই, আমি যাই।
আচ্ছা যেও, কিন্তু যাবার আগে এই জানলার বাইরে এই হাতখানা বাড়িয়ে দিচ্ছি। তোমার এই হাতখানি হাতের উপর একবার অন্তত রেখো। না, তোমার সবখানা বাদ দিয়ে যখন ওই একখানা হাত বার করে দাও, আমার বড় ভয় লাগে রাজা, বড় ভয় লাগে। শুধু একখানা হাত দিয়ে সব ধরতে চাই বলি তো সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়। কিন্তু আমার সব দিয়ে যদি ধরা দিই, ধরা কি দেবে নন্দিন? তুমি তো আমার ঘরেই ঢুকতে দিলে না আজ। তবে এসব কথা কেন বলছো? আমি চাই আমার অনবকাশের উজান ছেলে তোমায় ঘরে আনতে চাইনি। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেদিনই আগমনী ধ্বনি বাজবে। সে যদি ঝড়ের হাওয়া হয় তাও ভালো, এখনো তার সময় হয়নি। সেই পালের হাওয়া আনবে আমার রঞ্জন, সে যেখানে যায় সে ছুটি আর আনন্দ ভরে নিয়ে আসে, সবাইকে সে আনন্দে ভরিয়ে দেয়। তোমার ওই রঞ্জন যে ছুটির হাওয়া বয়ে আনে, তাতে রক্তকরণীর মধু দিয়ে ভরিয়ে রাখবে। আমি কি কিছু জানি না নন্দিন? তুমি তোমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু পাবো কোথায়? তোমার তো সময় নেই রাজা সব কথা শোনার। এসব কথা কেন জিজ্ঞেস করো? আমি আজ যাই। ছুটিতে কি করে মধু ভরতে হয় রঞ্জনকে দেখলেই বুঝতে পারবে। সে বড় সুন্দর, আর সুন্দরী পারে সুন্দরের জবাব দিতে। যখন অসুন্দর তাকে ছিনিয়ে নিতে চায়, তখন বিনার তার আর বাজে না, ছিঁড়ে যায়। যাও যাও এখন এখান থেকে, আর বেশিক্ষণ থাকলে একটা অনর্থ ঘটবে। আজ আমি যাচ্ছি, কিন্তু তোমাকে আজ একটা কথা বলে গেলাম, আমার রঞ্জন আসবে আসবে আসবে। তাকে তুমি কোনোভাবে কোনোদিন রুখতে পারবে না রাজা, রুখতে পারবে না। আমার তরি ছিল চেনা বাঁধন যে গেল ফুলে